হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু রায়গুনাকর আর্ট একাডেমি। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। অর্থাৎ থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটি কী নিয়ে। অর্থাৎ একটা পাখিকে নিয়ে আমরা কিভাবে খুব সহজে একটা পাখিকে আঁকতে পারবো এবং রং করতে পারবো সেটি নিয়ে আজকের ভিডিও। আশা করি আপনাদের দেখে তা অবশ্যই ভালো লাগবে। যারা যারা এই সবেমাত্র নতুন আঁকা শুরু করেছেন তারা অতি সহজে এই আঁকার ভিডিওটি দেখে পাখিটিকে আঁকতে পারবেন এবং রং করতে পারবেন। চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আঁকার আগে আমি বলে রাখি, এই আঁকাটির জন্য আমি যে পেন্সিলটি ব্যবহার করেছি সেটা হলো আর্টলাইন কোম্পানির পেন্সিল, এবং যে রংটি ব্যবহার করেছি সেটা হলো পোলো কোম্পানির রং, পোলো প্যাস্টেল। তো আপনারা এই কোম্পানিগুলো ছাড়াও যে কোনো কোম্পানির রং এবং পেন্সিল ব্যবহার করতে পারেন, তাহলেও কোনো অসুবিধা নেই।
তো যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম আঁকার নানান রকমের ভিডিও পোস্ট করতে থাকি যা আপনাদের সাহায্য করবে, আঁকার ক্ষেত্রে উপকারে লাগতে পারে। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।